হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিউটি অ্যান্ড স্টাইল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কী ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার ফ্রেন্ডস আছো তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, তাহলেই কিন্তু আমি এগোতে পারবো। তোমরা আমার পাশে না থাকলে কিন্তু আমি এগোতে পারবো না। আজকে আমি যে সিনজিং চ্যালেঞ্জটা নিয়ে এসেছি এটা কিন্তু পুরো রিকোয়েস্টেড ভিডিও। আমি আগে ফার্স্ট পার্টে কিন্তু আমি সিনজিং চ্যালেঞ্জটা করেছিলাম, সেখানে আমার এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে যে আমি যেন সেকেন্ড পার্ট করি এটার। আর এখানে যে সেকেন্ড পার্ট করার জন্য আমাকে বলেছে এখানে রেড চিলি পাউডার ইউজ করতে বলেছে, আর ইউজ করতে বলেছে আমাকে নস্যির যে গুঁড়ো হয় সেইটাই আমাকে ইউজ করতে বলেছিল। বাট আমি এখানে রেড চিলি পাউডার দিয়ে ট্রাই করব, বাট আমার কাছে নস্যির যে গুঁড়োটা সেটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, দেখাতে পারছি না, নাহলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করতাম। আর ওই নস্যির জায়গায় আমি আরও দুটো কিন্তু প্রোডাক্ট নিয়েছি যেটা দিয়ে আমি কিন্তু সিনজিং চ্যালেঞ্জটা করব। এখানেও আমি 3টে প্রোডাক্ট নিয়েছি, খুবই ইন্টারেস্টিং কিন্তু 3টে প্রোডাক্ট তোমরা যদি দেখো খুবই ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা তোমরা প্লিজ স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, খুবই ইন্টারেস্টিং লাগবে, তোমাদের খুবই মজা হবে। তোমাদের আমি 3টে প্রোডাক্ট দেখিয়ে দিই যে আজকে আমি 3টে কোন জিনিস দিয়ে কিন্তু সিনজিং চ্যালেঞ্জটা করব। প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে রেড চিলি পাউডার, এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি 1 টিস্পুন, এটা দিয়ে আমি একবার ট্রাই করব। আর কিন্তু নিয়েছি, তোমাদের দেখো এটা বুঝতে পারছো কিনা জানি না, এটা হলো একটা দুব্বো ঘাস, এটা দিয়ে আমি ট্রাই করব। দেখো আমি এই একটা নিয়েছি, এই দুটো। আর একটা খুবই ইন্টারেস্টিং আমি একটা জিনিস নিয়েছি, এটা হলো দেখো এটা কি বুঝতে পারছো, এটা একটা পেঁয়াজ। দেখো কত ছোট একটা কিউট একটা পেঁয়াজ, আমি এই পেঁয়াজটা নিয়েছি, এইটা দিয়ে আমি ট্রাই করব। এই 3টে জিনিস দিয়ে কিন্তু আমি ট্রাই করব। আর আমি কিন্তু একটা কিন্তু এরকম রুমাল কিন্তু নিয়ে নিয়েছি, এই রুমালটা তো অবশ্যই লাগবে, এটা নিয়ে নিয়েছি। আর আরেকজন ফ্রেন্ডস কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল যেন আমি নোজ রিং পরে আমি এই ভিডিওটা করি, ওই জন্য আজকে কিন্তু আমি নোজ রিং পরেই নিয়েছি, নিয়ে আমি এই ভিডিওটা ট্রাই করব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে দেখো আমি এই দুব্বোটা দিয়ে ট্রাই করছি, জানি না হবে কিনা, আমি তাও ট্রাই করে দেখছি। আমরা হচ্ছে এগুলো এইভাবে ভাজ করে নিলে সুবিধা হবে, এটা আমি ভাজ করে নিচ্ছি দুব্বোটা। ও মা, দেখো একবার জাস্ট দিয়েছি তাতেই। সেকেন্ড দেখো আমি নিয়ে নিয়েছি রেড চিলি পাউডার, এটা আমার খুবই ভয় লাগছে, আমার কিন্তু মানে লঙ্কার খুবই অ্যালার্জি, আমি একদমই ঝাল পছন্দ করি না। শুধু তোমাদের রিকোয়েস্টের জন্য, কিন্তু তোমরা রিকোয়েস্ট করেছো তাই কিন্তু আমি এটা করছি, খুবই রিস্কের, আমার খুব ভয় লাগছে। তাহলে চলো ট্রাই করি। বাবা, এটা কিন্তু অনেকক্ষণ আমার টাইম লেগেছে, এটা খুব একটা এফেক্টিভ না, আরগুলো যেরকম এটা খুব তাড়াতাড়ি কিন্তু এটা হাঁচিটা আসে না। তাই চলো এটা দিয়ে তো আমি ট্রাই করলাম। থার্ড নম্বর দেখো আমি এই পেঁয়াজটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ট্রাই করব। চলো পেঁয়াজের যে এই যে মাথাটা আছে এইটা দিয়ে আমি দেখো তোমাদের যদি আমার এই সিনজিং চ্যালেঞ্জটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা বিগ থামস আপ দিও, আর তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ওকে বাই।